এত গুণধর বউ থাকতে আমাকে কি না পুকুর ঘাটে এসে জল নিতে হচ্ছে। কপাল করে বড় ঘরের বউ এনেছিলাম, কিন্তু সেই বউ কি না আমাকে খাটিয়ে মারছে। কাকিমা, জলের দিকে তাকিয়ে কি বিড়বিড় করছো? জলের সাথেও আজকাল কথা বলা শুরু করেছো নাকি? আর বলো না বৌমা, আমার কাকিমার মাথাটা যে একেবারে গিয়েছে। তাই রে ছোট, তুই একা একা পুকুর ঘাটে এলি যে, তোর বউটাকেও তো নিয়ে আসতে পারতি। হ্যাঁ, বলো না দিদি, ও পুরা কপালের কথা বলো না। বড় ঘর থেকে বউ এনেছিলাম, এখন কি বলছে বড় ঘরের মেয়ে বলে জল নিতে আসবে না, এতে নাকি ওর জাত যাবে। বলিস কি নিতা, একথা বলেছে? চল এক্ষুনি এক্ষুনি গিয়ে ওকে শাসন করে আসবো। পাড়ার বউকে তুমি শাসন করতে যাবে? এ কি তোমার ঠিক হবে মা? কি আর শাসন করতে যাবে দিদি, ও আমাকেই শাসন করে উল্টা। ভাগ্য করে একটা ছেলে পেয়েছি, পুরোই বউ পাগল। বউয়ের কথায় উঠে, বউয়ের কথায় বসে। স্বামী বেঁচে থাকলে কি দিদি আমার সঙ্গে এরকম করতে পারতো ওরা? আমারও কপাল খারাপ। থাক ছোট, তুই দুঃখ করিস না। চল আমাদের ঘরে চল, একটু বসে সুখ দুঃখে গল্প করে আসবি। চল চল। না না দিদি, এখন গল্প করতে গেলে সকালের জলখাবারটাও যে আমার ভাগ্যে জুটবে না। ছেলে বউ মিলে খেয়ে শেষ করবে, আর আমাদের বাড়ি তো পাশাপাশি। খেয়ে দিয়ে তারপর আসবো গল্প করতে তোমাদের ঘরে। এখন যাই তাহলে দিদি। ঠিক আছে, আসিস তাহলে পরে, আমি তোর জন্য অপেক্ষা করব। এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমিও জল নিয়ে বাড়ি যাই। চলো বৌমা, বাড়ি যাই। বেলাটাকে দেখতে দেখতে পার হয়ে গেল। হে মা, চলুন এবার বাড়ি যাই, এখানে অনেক বেলা হয়ে গিয়েছে।